প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে ট্রেনের টিকিট কাটতে যাচ্ছেন, আপনারা গুগল অথবা ক্রমে যে কোনো একটিতে প্রবেশ করতে হবে। আমি গুগলে প্রবেশ করলাম। এখানে আপনাকে টিকিট railway.gov.bt লিখে সার্চ দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে, এই অপশনে ক্লিক করতে হবে। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ওইখানে এসে রেজিস্ট্রেশন করতে, আমার এখানে রেজিস্ট্রেশন ছিল বিদায় আমারটা অটোমেটিক চলে আসছে। এখন আপনারা কোথায় থেকে কোথায় যাচ্ছেন? আমি ঢাকা থেকে সিলেট যাব। আমি ঢাকা ঢাকা সিলেট এবং কত তারিখ আমাকে আমার সিটটা আমি কনফার্ম করব। ওই তারিখটা আমি 8 তারিখ সিট কনফার্ম করব। আমি 8 তারিখ দিয়েছি এবং আমাকে সিট সিলেক্ট করতে হবে। আমি এস চেয়ার দিয়েছি, ফাইন টিকিট। এরপর আপনার বিভিন্ন ট্রেন আসবে, পারাবত এক্সপ্রেস, জয়ন্তিকা, উপবন এক্সপ্রেস। 8 তারিখে 3টেই চলবে, অন্যদিন কালনী এক্সপ্রেসও চলে। আমি জয়ন্তিকায় আমি সিট কাটবো। তাহলে ভিউ সিট অপশনে ক্লিক করতে হবে। এই জায়গায় আসলে আপনাকে বিভিন্ন সিট দেখাবে। এই যে আমার কত একটা সিট ফাঁকা আছে দেখাচ্ছে, কিন্তু আমি আপনাকে কত একটা সিট ফাঁকা আছে, আমি এই যে আরও অপশন আছে 600, অন্য কেবিনে কি সিট আছে কিনা আমরা দেখি। তো ওতে অনেকগুলো সিট ফাঁকা আছে, আমি তাহলে কত একটা সিট কনফার্ম করে নিই। আমার টিকিটের মূল্য 320 টাকা আসবে, কন্টিনিউ পারচেসে দিতে হবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন ছিল আগে, তাহলে আমার সব কিছু ওকে চলে আসছে। 320 টাকা টিকিট মূল্য এবং 20 টাকা সার্ভিস চার্জ কাটবে ওরা। তারপর যদি আমি বিকাশে টাকাটা দিই, তাহলে আমাকে বিকাশ অপশনে ক্লিক করতে হবে এবং কনফার্ম পারচেস ক্লিক করতে হবে। এখানে বিকাশ অপশন আসবে, আপনাকে বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়ার পর আপনাকে একটা পিন চাবে, আপনি ওই পিনটা কনফার্ম করবেন। কনফার্মের পরে এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সিটটা